কথা দিয়েছি। Hey there. Subscribe to my channel. গেলে মাল মরে যাবে না? দেখ আগে খাঁচাটা দেখ, তুই এতক্ষণ ধরে বসে রয়েছিস। তোমার মাল প্রথমে 120টা দিয়েছি, তারপরে 15 দিয়েছি। বড় বড় করে একটা মাল লাগবে, এই মালটা তুলে ওপরে কোনতো অর্ধেক মাল, আমি মাল বাড়িতে নিয়ে যেতে চাইছিলাম, অর্ধেক মাল লাগবে। थोड़ा 500 700 अंकल। अरे यार 800 दे दो, 800 एकदम भाई। चिड़िया देख लो पूरा चाबुक का ऐसा। পড়া নেই ভাই, তুই এখন পারবি গরম করতে পারবি না। আবার তার মানে কি হবে ভাই? চিনতে পাবো না যাবে তোমার কালারটা দেখে তো পছন্দ হয়। ঠিক আছে দেখা দাদা, অত লাভ নেই। এই একজনের গাছ ঠিক আছে, ঠিক আছে ঠিক আছে আইছি না। হ্যাঁ ঠিক আছে, ওইদিকে হবে না। 50 টাকা দিতে, 50 টাকা না না, মালিক তেল ভরতে হবে গাড়িতে। মালিক নেই, মালিক নেই। ওখান থেকে চলে গেলাম। আমি এই মাস তো গালিফ থেকে কিনবো, আমি কথা দিয়েছি। হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, সন্ধান আছে। হ্যাঁ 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 দেখো বুঝছো। বাহ বাহ বাহ, দেখেছো এরাই ঠিক ইয়ে করবে। হ্যাঁ সেটা বলছি, বাবা বলতে তার জন্য রেমিউনারেশন পাবো, কেন পাবো? গাড়ি গাড়ি Hey there. Subscribe to my channel.